अलीपुर मौसम विभाग के अनुसार शनिवार को दक्षिण बंगाल में हल्की से मध्यम बारिश और 30 से 40 किलोमीटर प्रति घंटा की हवाएं चली, जबकि मुर्शिदाबाद में भारी वर्षा की संभावना है। रविवार को कोलकाता समेत सभी जिलों में गरज चमक के साथ बारिश होगी। उत्तर बंगाल में अलीपुरद्वार, जलपाईगुड़ी में अत्यधिक भारी वर्षा की लाल चेतावनी जारी की गई है। दार्जिलिंग, कालिम्पोंग और कोच बिहार में भी भारी बारिश की आशंका है। যে নিম্নচাপ তৈরি হয়েছিল বর্তমানে সেটা অবস্থান করছে পশ্চিম ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহার এবং পার্শ্ববর্তী অঞ্চলের কাছাকাছি। একটা সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে এটি বর্তমানে অবস্থান করছে। প্রত্যাশিত গতির অভিন্ন বিহারের দিকে, মেনলি উত্তর পূর্ব দিকে, এবং ইন্টেন্সিটি আগামী 12 ঘন্টায় সামান্য কমে এটি একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। বর্তমানে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে, আগামী 12 ঘন্টায় সামান্য কমে একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে। এর প্রভাবে বৃষ্টিপাত আমাদের বেশি থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে 4 থেকে 5 তারিখের মধ্যে। 4 তারিখে ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী অর্থাৎ 20 সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের কয়েকটা জেলা, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো।